আমাদের সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যারা হয়তো আমাদের রক্তের সম্পর্ক না, কিন্তু তার থেকে কমও কিছু না। তাদের অস্তিত্ব আমাদের জীবনে যেন কোনো অন্ধকার ঘরে নিভু নিভুভাবে জ্বলা প্রদীপের মতো। আলো যখন থাকে জীবনের অন্ধকারটাকে হয়তো বুঝি না, কিন্তু অন্ধকারে সামান্য আলোর আশায় ছুটি। সেই মানুষটিও আমাদের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যতটাই প্রদীপের শিখা অন্ধকার ঘরে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বন্ধুর কথা বলছি। মনে পড়ে স্কুল লাইফের সেই প্রথম দিনটার কথা? আমার তো বেশ মনে আছে। কাঁদতে কাঁদতে মায়ের হাত ধরে হাঁটছি, আর সাথে একটাই কথা, মা আমি স্কুলে যাব না, মা আমি একা থাকতে পারবো না। তখন সেই একাকিত্বের মেঘ সরিয়ে আলো করে এলো কতগুলো হাত আর বলল, কিরে বন্ধু হবি। আস্তে আস্তে কটা বছর এভাবেই হাসি খুশিতে পেরিয়ে গেল। তারপরে এলো এক বিষাদের সুর, ক্লাস ফাইভে আলাদা হওয়ার। বন্ধু তো হারানো যাবে না, যত কষ্টই হোক ভালো করে অ্যাডমিশন টেস্ট দিয়ে এক জায়গায় ভর্তি হব। কিন্তু সব কিছু তো সাময়িক, তাই না? তাই কিছু বন্ধু হারালাম, আর নতুন আবার কিছু বন্ধু পেলাম। আরও নতুন কটা হাত এলো আর বলল, কিরে বন্ধু হবি। তারপর হাসি আনন্দ দুঃখের সবের মধ্যে এতগুলো বছর পেরিয়ে গেল। স্কুল বেঞ্চগুলো আজও যেন সবাইকে কে কার পাশে বসবে সেই নিয়ে ঝগড়া করার দিনগুলো মনে করিয়ে দিচ্ছে, আর দেওয়ালে টাঙানো ব্ল্যাকবোর্ডটা যেন স্মৃতিগুলো লিখে দিচ্ছে কোনো এক অজানা চিঠিতে। আর করিডোরটা রয়ে গেছে বন্ধুরা মিলে স্যারের কাছে শাস্তি পাওয়ার এক খুনসুটিতে। আজ নিজেই খায় একলা, কেউ দাবি জানায় না। মনে পড়ে টিফিনের বেল পড়ার সাথে সাথে সেই বন্ধুর টিফিন নিয়ে কারাকারি করার গল্পগুলো। যতই বড় হলাম আস্তে আস্তে সব কিছু যেন হারিয়ে গেল, শুধু ফেলে আসা স্মৃতিগুলো যেন কোনো ফটো ফ্রেমে বন্দী হলো। কত রাগ, কত অভিমান, সব এখন যেন নিজের চোখের জলের অন্ধকারে সাক্ষী হয়ে রয়ে গেছে। বন্ধু হারিয়ে গেল, বন্ধুত্ব একটা চাপা পড়ে রইল ধুলে পড়ে যাওয়া স্মৃতির আচ্ছাদনে। আসলে কি বলুন তো, সে ছোটবেলার নিষ্পাপ মনে বন্ধুত্ব আর বুঝি আর নেই। এখন সবেতেই আমরা যেন হিসাব খুঁজে বেড়াই, আমরা যেন স্বার্থ খুঁজে বেড়াই। তাই বন্ধুত্ব আজ যেন বড়ই ঝাপসা। এখন দুঃখ হলে কষ্ট হলে আগের মতো সে হাতগুলো আসে না। আচ্ছা, সত্যি কি আমরা পারি না সব হিসাব নিকাশ ভুলে নিজেকে সঠিক প্রমাণ করা ছেড়ে ছোটবেলার মতো নিষ্পাপ মনে বন্ধু করতে? পারি না সব ভুলে গিয়ে আপন করে নিতে? আর বলি সেই আগের মতো হাত বাড়িয়ে বলতে, কিরে বন্ধু হবি।